উপজেলা পৌরসভা ও সিটি কর্পোরেশন এলাকায় অবৈধ টোল আদায় বন্ধে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছে ট্রাক মালিক চালক ফেডারেশন ও কাভার্ড ভ্যান ট্রাক প্রাইম মুভার পণ্য পরিবহন অ্যাসোসিয়েশন। সকালে রাজধানীর তেজগাঁওয়ে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠকে বসে মালিক চালকরা এতে অংশ নেয় সারা দেশ থেকে আসা ট্রাক চালক ও শ্রমিক প্রতিনিধিরা। তারা বলেন, জ্বালানি তেলের দাম বাড়ার পর থেকে পণ্য পরিবহন ব্যবসায়ীদের গাড়ি চালানো কঠিন হয়ে পড়েছে, অথচ সারা দেশি টার্মিনালের বাইরেও মহাসড়কে গাড়ি থামিয়ে বিভিন্ন অজুহাতে 50 থেকে 100 টাকা হারে অবৈধভাবে চাঁদা আদায় করা হচ্ছে। এই বিষয়ে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে বারবার অবহিত করা হলেও কোনো সুরাহা হয়নি।